नमस्कार बंधुरा, बांगलार स्वादे अपने सबाई के स्वागत। आज हमें बनाब चिकेन मंचूरियन। चाइनीज रेसिपिटी आपनारा चाउमिन, फ्राइड राइस किंबा नूडल्सर संगे खेते पारबेन। एटा छोटो थेके बड़ो किन्तु प्रत्येकेर ही अत्यंत पछन्देर। ताहले चलुन देखे नेया जाक आमार आजकेर ए भिडियोटी। चिकेन मंचूरियन बनाबार जोन्नो आमी एखाने निये नियेछि 250 ग्राम परिमाणे चिकेन कीमा। बोनलेस चिकेन निये आमी सेटाके मिक्सिते ब्लेंड करे घरे बानिये नियेछि। आपनारा चाइले दोकान थेकेओ कीमा बानिये एने ए रेसिपिटा करते पारेन। आर आमी एखाने ब्रेस्ट पिसेर साथे थाइयेर पिस व्यवहार करेछि, ताते करे ए चिकेन कीमाटा बल बानानोर परे एटा किन्तु छिबड़े हये जाबे ना। आर एटाके भालो करे धुये जलटा यथासम्भव छड़िये नियेछि। एखन मैरिनेट करते हबे, सेजन्य एर मध्ये दिये दिच्छि 1/4 चामच रसुन बाटा, 1/4 चामच आदा बाटा, और दिए दीची 1/2 चा चामच परिमाणे क्राश करे नेवा गोलमरिच, दिए दीची स्वाद मतो लवण, 1 चा चामच परिमाणे कर्नफ्लावर एवं एकटा छोटो साइजे डिम। एबार ए समस्त किछुके एकसाथे करे चिकेन कीमार साथे आमी मेखे नेब। आमी हात दिएई माखाटा मेखे निच्छी। देखुन चिकेन कीमाटा भालो करे माखानो हुए गेछे। एखन एटाके ढाका दिए आमी 15-20 मिनिटेर जोन्नो रेस्ट होते देबो। 15-20 मिनिट हुए गेछे। एखन रान्नाटा शुरू करार आगे आमी एकटा कर्नफ्लावारेर घोल बानिए नेब। सेजन्नो आमी एकटा बाटिते निये नियेछि 1 टेबिल चामच परिमाणे कर्नफ्लावार। एबार एर मध्ये किछुटा परिमाणे जल दिए एई कर्नफ्लावारटाके भालो करे गुले नेब। एखाने किन्तु आमी गरम जल व्यवहार करिनि, ठंडा जल दिएई कर्नफ्लावारटाके भालो करे गुले निच्छि। कर्नफ्लावारेर घोलटा रेडी हुए गेछे। एबार एटाके साइडे रेखे दिच्छि एबं एकटा ससेर मिक्सचार रेडी करब। सेजन्य एकटा बाटिते निये निच्छि 1 चा चामच परिमाणे ग्रीन चिली सस, 1 चा चामच परिमाणे डार्क सोया सस एबं 1 टेबिल चामच परिमाणे टमेटो सस। एबार ए समस्त किछु भालो करे एकसाथे एकटुखानी मिशिए रेखे दिच्छि। आर आमी एखाने जे ससगुलो व्यवहार करेछि सेगुलो आमी जतटा परिमाणे चिकेन नियेछि सेई आन्दाजे व्यवहार करेछि। आपनारा जदि चिकेनेर परिमाणटाके बाड़िये बा कमिये नेन, सेक्षेत्रे किन्तु ए ससेर परिमाणटाकेओ बाड़िये बा कमिये निते हबे। ससेर मिक्सचार रेडी हुए गेछे। एखन मंचूरियन बलगुलो बानिये नेब। सेजन्य एकटा कड़ाइते बेश खानिकटा तेल दिए खूब भालो करे तेलटाके गरम करे नियेछि। এখন আমি যে চিকেনের মিক্সচারটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে একটু একটু করে অংশ নিয়ে এর মধ্যে দিয়ে দেব। হাতে মোটামুটি একটু গোল করে নেয়ার চেষ্টা করবেন। এবার দেখুন একটা একটা করে বলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম টু লোতেই রেখেছি। হাই ফ্লেমে রেখে এই বলগুলোকে ভাজতে যাবেন না, যেহেতু চিকেনটা কাঁচা আছে সেজন্য কিন্তু এটা ভেতর থেকে কাঁচা থাকতে পারে এবং বাইরেটা চটপট লাল হয়ে যাবে। এবার দেখুন গ্যাসের ফ্লেমটাকে এই মিডিয়াম টু লোতে রেখে এভাবে গোল্ডেন ব্রাউন করে এই চিকেন বলগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। দেখুন একটা ব্যাচে আমি মাঞ্চুরিয়ানগুলো বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার যথাসম্ভব তেলটাকে ঝরিয়ে এগুলো অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। আর এইভাবেই আমি সমস্ত চিকেন মাঞ্চুরিয়ানগুলো ভেজে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। সমস্ত মাঞ্চুরিয়ান বলসগুলো ভেজে তুলে নেওয়ার পর আমি কড়াই থেকে তেলটাও কমিয়ে নিয়েছি। আর এখন আমি কড়াইতে মোটামুটি 1 টেবিল চামচ মতন তেল রেখে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে মিহি করে কুচিয়ে নেওয়া রসুন, আর তার সাথে সাথেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে মিহি করে কুচিয়ে নেওয়া আদা এবং 2-3 কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু আপনারা যেরকম খাবেন সেই আন্দাজে ব্যবহার করবেন। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এই আদা, রসুন এবং কাঁচা লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে নেব। আদা, রসুন এবং লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজটাকে এই সমস্ত কিছুর সাথে মিশিয়ে ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হচ্ছে। এখন সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো এবং 1 চা চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো। আমরা কাঁচা লঙ্কাও দিয়েছি, সেজন্য লঙ্কার গুঁড়োটা কিন্তু একটু বুঝে আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এবার সমস্ত কিছু ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। ভালো করে সমস্ত কিছু মেশানো হয়ে গেছে। এবার আমি যে সসের মিক্সচারটা রেডি করেছিলাম সেটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে জল। সসের বাটিটা ধুয়েই আমি জলটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার হাই ফ্লেমে রেখে এই সসের মিক্সচারটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। যখন এটা ফুটতে শুরু করেছে তখন এর মধ্যে আমি এই চিকেনের বলসগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে সমস্ত কিছু একবার মিশিয়ে নিয়ে এর মধ্যে এবার সেই কর্নফ্লাওয়ারের যে স্লারিটা তৈরি করেছিলাম সেটা অ্যাড করে দিলাম। এবার আবারও সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে 2 মিনিটের জন্য এভাবেই একটু রান্না হতে দেব। 2 মিনিট হয়ে গেছে, আমাদের চিকেন মাঞ্চুরিয়ান কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে মধু। মধু না থাকলে আপনারা কিন্তু নিজেদের টেস্ট অনুযায়ী চিনি ব্যবহার করতে পারেন। আর এখন আমি এর মধ্যে আর লবণ দিইনি, কেননা প্রত্যেকটা সসে যেহেতু লবণ থাকে সেজন্য আর এর মধ্যে লবণ দিইনি। এবার সমস্ত কিছু ভালো করে একবার মিশিয়ে গ্যাস অফ করে আমি এটা সার্ভ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল চিকেন মাঞ্চুরিয়ান। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করবেন, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন, এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার চ্যানেলে আপলোড করা নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো রেসিপির সাথে।